কেন জানি মনে হইতেছে যে একটা নিখোঁজ সংবাদ দিই, যে আমি আমারে খুঁজা পাইতেছি না। এই দূরপ্রবাসে আসার পর থেকে কেন জানি নিজেরে আর নিজের ভিতরে খুঁজা পাইতেছি না। কেন জানি মনে হইতেছে যে নিজেরে হারায় ফেলছি। প্রবাস জীবনটা কেমন জানি একটা রোবটিক জীবন, একটা যান্ত্রিক জীবন। রাত্রে যাই, খাই, ঘুমাই, আর সকালে ওইটা ডিউটিতে আসি।